আসসালামু আলাইকুম। আরএসি ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের আমাদের এই ইউনিয়ন টাওয়ার প্রজেক্টের ওয়ার্কশপ দেখাবো, যেখানে আমাদের ডাক্টগুলো ফেব্রিকেশন করা হয় এবং কি আমাদের জিপি শিট স্টোর করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বিভিন্ন সাইজের ডাক্ট এখানে ফেব্রিকেশন করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওয়ার্কশপ আমাদের। এই যে আমাদের একটা ডাক্ট ফেব্রিকেশনের মেশিন। তো এখানে আমাদের অনেক ভালো দামি মেশিনগুলো এখানে রাখা হয়, এই জন্য এখানে একটু সিকিউরিটি ব্যবস্থা বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই দিকটা থেকে দেখাবো আগে আমি আপনাকে। এই যে এটা আমাদের একটা ডাক্ট ফেব্রিকেশনের মেশিন। তো এই যে এটা আর একটা মেশিন, তো এটা আমাদের আরেকটা মেশিন। তো এই মেশিনটা অনেক দামি একটা মেশিন। তো এটা আসলে সবার ছোটোখাটো কোনো কন্ট্রাক্টরের কাছে থাকে না। তো আমাদের এই টাইপের মেশিন অনেকগুলো আছে, প্রায় প্রত্যেকটা প্রজেক্টেই একটা করে মেশিন। তো অনেকেই করে কি, আসলে এই দামি দামি মেশিনগুলো করে কি ওদের নিজস্ব ওয়ার্কশপে রেখে দেয়, ওখান থেকেই ডাকগুলো নিয়ে ওইতে হয় কি কাজ অনেক স্লো হয়ে যায়। এই জন্য আমরা প্রত্যেকটা প্রজেক্টেই একটা করে ওয়ার্কশপ বানিয়ে নিই, ওখানে আমাদের এই মেশিনগুলো ইনস্টল করে নিই, ওখান থেকেই আমরা কাজ করি। তো এই যে একটা মেশিন দেখতেছেন, এটা আমরা এই যে আমাদের মেশিনের যে পাওয়ার সাপ্লাইয়ের যে প্যানেল বোর্ডটা, এটা হচ্ছে এটা। আর এখানে দেখেন পলিব্যাগ দিয়ে ঢাকা একটা মেশিন আছে। এই মেশিনটা দিয়ে আমরা কর্নার ফিটিং করি অটোমেটিক। এখানে হাতে কোনো কাজ করতে হয় না। এই মেশিনটা দিয়ে করতে হয় কি, দুইটা ডাক্টে বড় যখন একটা ডাক্ট বানায়, ওই ডাক্টের ভিতরে এটাকে জয়েন দেওয়ার জন্য এটা কাজ করা হয় একদম অটোমেটিক। শুধুমাত্র ডাক্টটা দিলেই অটোমেটিক জয়েন করা হয়। অনেকেই করে কি হাত দিয়ে পিটিয়ে পিটিয়ে জয়েন করতে হয়, তো আমাদের এটা করতে হয় না। তো এখানে আমাদের এই যে দেখেন কিছু পিআইসিবি ভাল্ব, পিআইসিবি তো চিনেন, পিআইসিবি বাল্ব, কন্ট্রোল বাল্ব, যেটা আমরা এইচইউতে লাগাই, এফসিউতে লাগাই, এখানে আছে। তো এই যে এইদিকে আমাদের স্টোররুমটা আসলে অনেক বড়, অনেক বড়। এই যে আমাদের কিছু এলবো এলবো এখানে। আর এই জিনিসটা হচ্ছে আমাদের থ্রেড কাটার মেশিন। এই যে ছোটো ছোটো সাইজের যে পাইপগুলো থাকে, 20 mm 25 mm পাইপের যে থ্রেড কাটার জন্যই এই মেশিনটা আমরা ব্যবহার করি। আমরা বাইরে লেদ থেকে কাটাতে হয় না। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন ফ্যান, আবার এটা আমরা ঝুলে রাখিনি আসলে। তো এখানে একটা বেসমেন্টে করছি, তো এই ওয়ার্কশপটা এখানে অটোমেটিক আগে থেকেই এখানে এই লোকেশনে একটা ফ্যান আছে, এটা আমরা ঝুলায় রাখছি। যখন আমরা ওয়ার্কশপ সরায় ফেলবো, ওই সময় এটা আসলে কাজ করবো ওই জায়গায়। তো এই যে এগুলো এলবোগুলো দেখেন, এই এলবোগুলো ম্যাক্সিমামগুলো এখানে যে সাইজ এলবোগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে আমাদের প্ল্যান রুমের যে বিভিন্ন পাম্পের ফিটিংসের জন্য। এই যে আমি এই আপনাদের এলবো থ্রেড কাটার মেশিনটার খুব কাছ থেকে দেখাচ্ছি, তো যারা দেখেন নাই দেখে নেন। এই মেশিনটা দিয়ে আমি আপনাদের এর পরে অন্য এক সময় যদি টাইম হয় আমি আপনাকে দেখাবো কিভাবে থ্রেড কাটতে হয়। তো চলুন তাহলে সামনের দিকে যাই, দেখি আমাদের এই যে আমাদের অনেক অনেক বড় একটা ওয়ার্কশপ। এই যে ডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে ডাক্ট আমরা তৈরি করে রাখছি। এই যে শিটের রুলগুলোতে এরকমই থাকে। তো আসলে কি, যারা ডাক্টিংয়ের কাজ করতে এইচভিএসি সেক্টরে, তো ডাক্টিংয়ের প্রচুর কাজ থাকে। এই জন্য হয় কি, যাদের ধরেন যে ওয়ার্কশপটা ছোটো হয়ে যায়, তাদের কাজ করতে অনেক প্রবলেম হয়। এই জন্য আমরা সর্বপ্রথম একটা প্রজেক্ট যখন রানিং করি বা শুরু করি, ওই সময় একটা জিনিস গুরুত্ব দিই, সবার আগে আমরা ডাক্টিংটা কোথায় করব এই লোকেশনটা নিয়েই আগে আমরা চিন্তা করতে হয় আমাদের। বা আপনারা যারা নতুন এখন ইন্টারনেটে আছেন বা স্টুডেন্ট অবস্থা, তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি একটা প্রজেক্টে গেলে কি দায়িত্ব থাকবে, প্রথমেই আমার কি কাজ করতে হবে। তাদের সর্বপ্রথম করতে হবে কি, একটা প্রজেক্টে যাওয়ার পরে সর্বপ্রথম তার কাজটা হলো তার ওয়ার্কশপটা কোথায় হবে, তার লেবাররা থাকবে কোথায়, কাজ করবে কোথায়, তো কাজের পরিবেশটা কি, এখানে পাওয়ার সাপ্লাই আছে কি না। তো এই জিনিসটাই আসলে একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ারের মেন কাজ, সর্বপ্রথম যে প্রথম স্টেপ। এই যে দেখতে পাচ্ছেন প্রি ফেব্রিকেশন, মানে আমাদের প্রি ইনসুলেটেড ফ্লেক্সিবল ডাক্ট, মানে এই ডাক্টটার ভিতরে এক টাইপের ইনসুলেশন থাকে, আর উপরে আর নিচে অ্যালুমিনিয়াম ফয়েল থাকে, ভিতরে একটা এই শিকের মতো পেঁচানি থাকে, যেটা দিয়ে মানে এটা ধরে রাখা হয়। এটা রাউন্ড ডাক্ট এক টাইপের, এটা ফ্লেক্সিবল ডাক্ট। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই সামনে দেয়ালটা কেটে দেওয়া হবে, এই যে সামনে কেটে দেওয়া হবে। এখন আমরা প্ল্যান রুমের দিক যাবে। তো আসসালামু আলাইকুম, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দ্রুত সাবস্ক্রাইব করে নেয়।